নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ছাদ বাগানের স্ট্রবেরি গাছ নিয়ে আলোচনা করতে। যেগুলো শীত প্রধান দেশের গাছ, কিন্তু আমাদের এখানেও ভালোভাবে স্ট্রবেরি চাষ করা যায় এবং অনেক স্ট্রবেরি পাওয়া যায়। এই যে আমাদের স্ট্রবেরি গাছ, এবার এই স্ট্রবেরি গাছগুলো গ্রীষ্মকালে এবং বর্ষাকালে কিভাবে বাঁচিয়ে রাখবো সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন। আমরা একটা গাছ কিনে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, তার থেকে আমাদের এতগুলো গাছ হয়েছে এবং আমরা অনেক স্ট্রবেরি হারভেস্ট করেছি। বন্ধুরা, আমাদের সাথে তখন পুরো ভিডিওটা দেখার জন্য চলুন শুরু করা যাক। এই যে স্ট্রবেরি গাছ, এই দেখুন এখানে স্ট্রবেরি ধরে রয়েছে। এই গাছের ভেতরে এগুলো আর এখন হবে না, কারণ এখন বর্ষাকাল চলে এসেছে, গাছে পোকাও আক্রমণ করেছে। এই দেখুন পাতাগুলো কেমন ছোট ছোট হয়ে গেছে। তো এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন আমাদের এখানে বৃষ্টির সিজন চলে এসেছে, এজন্য এই গাছগুলো এখন মরে যাওয়ার মতন হয়ে গেছে। প্রথমত বন্ধুরা, এই গাছগুলো একটা শেডের নিচে রাখতে হবে, যাতে বৃষ্টির জল এই গাছের পাতায় না পড়ে। এই গাছের পাতায় পড়লে কিন্তু গাছগুলো মারা যাবে। বৃষ্টি একদমই সহ্য করতে পারে না এই গাছ। এই দেখুন কীরকম হয়ে গেছে গাছগুলো, পাতাগুলো কেমন হয়ে গেছে, আর ফলের সাইজও ছোট হয়ে গেছে একদম। ফলও খারাপ হয়ে যাচ্ছে। এই যে ভেতরে অনেক নষ্ট পাতা আছে। তো এই পাতাগুলো কি করা যাবে এবং কিভাবে এগুলো যত্ন নেব সেগুলো আপনাদেরকে এখন দেখাবো কি কি করতে হবে। তো বন্ধুরা, প্রথমেই এই পোকা লাগা পাতাগুলো আমাদেরকে ছেঁটে ফেলতে হবে। এই দেখুন পোকা লেগেছে পাতাগুলোতে, এগুলো আমরা সব বাদ দিয়ে দেবো কেটে, নাহলে এই গাছটাই মারা যাবে। প্রথমে এই গাছগুলো, এই দেখুন কীরকম পোকা, এই দেখুন স্ট্রবেরি গাছের পোকা বাসা বেঁধে ফেলেছে। এই গাছের পাতাগুলোকে সব আস্তে আস্তে কেটে ফেলবো, কেটে একদম পরিষ্কার করে দেবো গোড়া থেকে পরিষ্কার করে দিয়ে কয়েকটা পাতা রাখবো। এই যে সব পাতায় পোকায় আক্রমণ করেছে। এই যে পাতাগুলো, এগুলো সব পোকায় আক্রমণ করেছে। প্রথমে আগে এগুলোকে কেটে পরিষ্কার করে দেবো। আর এই যে ফলের যে বীজ এসেছে, ফুল ধরেছে, সেগুলোকেও আমরা সব কেটে দেবো, কারণ এগুলো থেকে আর ফল হবে না। এই গাছে যা ফল হওয়ার হয়ে গেছে, এখন এগুলোকে বাঁচিয়ে রাখার জন্য ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, এই যে এইভাবে সমস্ত গাছের আমরা পাতা এবং শুকনো পাতা, এই দেখুন এই শুকনো পাতাগুলোকে এইভাবে টান দিয়ে ছিঁড়ে ফেলা যায়। যে এইভাবে টান দিলে এগুলো উঠে চলে আসবে। এইভাবে প্রথমে গোড়াগুলোকে পরিষ্কার করে দেবো। এই দেখুন গোড়া পুরো পচে গেছে। এই যে এগুলোর গোড়া, বন্ধুরা, এটা হচ্ছে 2 নাম্বার গাছ। এই দেখুন পাতাগুলো কীরকম অবস্থা হয়ে রয়েছে। এই প্রত্যেকটা পাতা পোকায় আক্রমণ হয়েছে। এই পাতাগুলোকে আগে ছেঁটে দেবো ভালো করে। এই পাতাগুলোকে আস্তে আস্তে সব পাতা আমি ছেঁটে দেবো। কয়েকটা পাতা রাখবো, পাতা না রাখলে তো গাছ বাঁচবে না। কয়েকটা পাতা রাখবো। তো বন্ধুরা, এই যে এই গাছটা দেখুন স্ট্রবেরি ধরে রয়েছে, কিন্তু একদমই ছোট। এজন্য এই যে এই ফলনগুলো পচে যাচ্ছে। এখন বৃষ্টির সিজন চলে এসছে, এখন এই ফলনগুলো আর হবে না। স্ট্রবেরিও হয়েছে, কিন্তু স্ট্রবেরির একদম ছোট সাইজ। তাই জন্য এইগুলো এরকমই রেখে দেবো এখন, আর কোনো সার প্রয়োগ করব না। আর এই গাছের এই যে পাতাগুলো, যেগুলো অপ্রয়োজনীয় পাতা, সব পাতা ছেঁটে দেবো এখন। তো বন্ধুরা দেখুন, আমরা ছাদ বাগান থেকে এই স্ট্রবেরি গাছগুলো থেকে এতগুলো পাতা কেটে ফেলেছি। একটা ফলও আছে এর মধ্যে, পচে গেছে এই বৃষ্টির কারণে। এই যে এখানেও আছে। এই দেখুন বন্ধুরা, আমরা পুরো স্ট্রবেরি পাতা কেটে সব ফাঁকা করে দিয়েছি। এখন এই পাতাতে আর কোনো ফল টল হবে না। গাছগুলোকে এইভাবে বাঁচিয়ে রাখার জন্য আমরা এগুলোকে কেটে দিয়েছি, পুরো পরিষ্কার করে দিয়েছি পাতাগুলোকে। এই যে 2টো ফল হয়ে রয়েছে, এগুলোকে আমরা আর কাটবো না, এগুলো যতদূর হতে পারে হোক। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। থ্যাংক ইউ বন্ধুরা।